আজকের ওয়েদারটা পুরো আমার মাকে বিরক্ত করে দিয়েছিল। এই দেখো রোদ একটু একটু হয়েছে, আবার দেখো বৃষ্টি নেমে গেছে। তার আগে আমি তোমাদের একটু গাছপালাগুলো দেখিয়ে দিচ্ছিলাম। দেখেছো, দেখো বলতে না বলতে আবার সেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। মা যে কটা জামা কাপড় পেরেছে তুলেছে, আর যেগুলো পারিনি সেগুলো ভিজেই গেছে। আর কি করবে, আবার একটু পরে শুকো দেবে। তো যাই হোক, তার মধ্যে আমি একটুখানি বৃষ্টি মজা নিয়ে নিচ্ছিলাম, তোমরা দেখতে পেলে। আর আজকে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমার না একটু বাতাবি লেবু খেতে ইচ্ছে করছে। তখন চট করে মনে পড়ে গেল ফ্রিজে তো এক টুকরো বাতাবি লেবু রাখা আছে। আমার ভাই অর্ধেকটা খেয়েছে আর এই অর্ধেকটা রাখা আছে। তো আমিও ঠিক দানাগুলো সুন্দর করে ছাড়িয়ে লেবুটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আর যেহেতু একা হাতে করছি তাই ক্যামেরাটা ধরতে আর ছাড়াতে একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে দেখো আমি একদম নর্মালভাবে কাঁচা লঙ্কা আর কয়েকটা লেবু পাতা নুন দিয়ে আমি দেখো সুন্দর করে বাতাবি লেবুটাকে প্রথমে মেখে নিয়েছি। তারপরে কয়েকবার ঝাঁকি নিয়ে ব্যস্তই আমার বাতাবি লেবু মাখা। এবার আমার খাওয়ার পাল্লা। আর আমি মুখে পুড়িয়েও নিলাম। দেখো আমার এইসব জিনিস না তস্য হয় না, শুভ কাজে দেরি করতে নেই বলে না। তো লেবু মাখাটা কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। ফ্রেন্ডস, এই ছিল আমার লেবু মাখা। আর আমি বুঝতে পারিনি এত ছোটো লঙ্কাতে এতটা ঝাল লাগবে লাস্টের দিকে, বিশ্বাস